আসসালামুয়ালাইকুম। আমাদের যে টিভিটা দেখেন, আমাদের টিভিটা হলো ফ্রেমলেস টিভি। এটা ফ্রেম নাই, ফ্রেমলেস টিভি। ফ্রেমলেস টিভির প্যানেল খোলার নিয়মটা আমরা দেখাচ্ছি, কীভাবে খুলতে হবে। ফ্রেমলেস টিভিটা আমাদের খুলতে হবে সেটা দেখাচ্ছি। প্রথম আমরা ব্যাকওয়ার্ড খুলে রেখেছি, আরেকটু ব্যাকওয়ার্ডটা খুলে রাখলাম। ব্যাকওয়ার্ড খোলার পর আমাদের এটা যাচ্ছে, এটাও আমরা খুলে দিয়েছি। পার্ট খুললাম, তারপর আমরা টেকন বোর্ডের এটা খুলে ফেলেছি। এটা খোলার পর আমরা পুরোটা রাখা প্যানেলের ভিতরে শিটটা দেখেন, প্যানেলের ভিতরে থাকে এটা কট শিট। সেই কট শিটটা কোথায় থাকে তাও দেখাচ্ছে আপনাদেরকে। এই কট শিটটা নেবেন একটা কার্ডের সমান কেটে নেওয়ার পর কী করতে হবে, এই যে এখানে ভরবেন সবার আগে। এরপরে আমাদের আঠা মারা থাকে না, আঠা মারা থাকে এর তিনটে সাইড। এরপরে ভরার পর এটাকে আপনারা টান দেন, দেখেন দেখেন আমাদের এটা টান দিলে প্যানেল ভাঙবে না, প্যানেলটা সুন্দরভাবে খুলে যাবে। শীত ছাড়া খোলা যাবে না, শীত দিয়ে প্যানেলটা আমরা খুলে ফেললাম। খোলার পর এখানে আমাদের আঠা আছে, টেপ মারা আছে। টেপটা এখন ফুটিয়ে তুলতে হবে। একটু সময় লাগছে, দেখেন যে যখন মাথা একটা ধরে নেওয়া যাবে তখন টান দিলে এই টেপটা সুন্দরভাবে খুলে যাবে। প্রথম স্টেপে খালি সমস্যা, খুলে গেল, টেপটা সুন্দরভাবে খুলে গেল। এই মাথাতেও একই সিস্টেম, তিনটা মাথার টেপ আছে। তিনটা টেপ যদি তুলে দেওয়া না যায় সেক্ষেত্রে প্যানেলটা লাগবে না। তিনটা মাথা থেকে তিনটা টেপ খুলে ফেলতে হবে। তিনটে টেপ আমরা খুলে ফেললাম। আর আমরা কটশিট কিন্তু এই কটশিটটা ব্যবহার করছি, যে নিচে যে প্যানেলের সঙ্গে যে কটশিটটা আছে এটা আমরা ব্যবহার করছি। এটা হলো বাফার টেপ। বাফার টেপটা আমাদেরকে মারতে হবে। বাফার টেপটা না মারলে এটা হলো প্যানেল আটকাবে না। বাফার টেপ তিন সাইডে মারতে হবে। দুই সাইডে থাকে ছোট সাইজ আর উপর সাইডে থাকে ওর বড় সাইজের। বাফার টেপের আঠা যদি ভালো না থাকে তাহলে কিন্তু কাজ ভালো হবে না, প্যানেল খুলে যেতে পারে যে কোনো সময়।
সাইড টেপ মারছি বাফার। বাফার টেপের উপরে একটা টেপ মারা আছে, টেপটা তুলে ফেললে কার্যক্রম শুরু হবে। তলে ঢোকাতে হবে যেটা। এখন এই বাফার টেপের উপরে একটা টেপ মারা আছে, 3 কোণায় 3টা টেপ বাড়ালো, 3টা টেপ টেনে তুলে ফেলতে হবে। আমাদের উপরে একটা পলিথিন মারা আছে, আপনার সাইডে ফোন করে দিয়েছি। এখানে কি আছে? এটা লাগানোর সময়তে একেবারে খুব সাবধান, বসায় না, খুব কষ্টকর। অলরেডি ধরে নিয়েছে, একটু 19 হয়ে যাব। আমাদের এটা কিন্তু বসানো খুব রিস্কি, যদি একবার বসে যাই তাহলে কিন্তু এটা তোলা টাপ ব্যাপার, টেপটা নষ্ট হয়ে যাবে। বসানোর সময়তে খুব সাবধান, এই সাইড বসাইলে না এক সাইড বসলে তো পুরোপুরি পারফেক্ট হবে। তারপরে এটা আস্তে আস্তে ছেড়তে হবে আর দেখতে হবে যে বসছে কিনা। যদি একটু 19 হয়ে যায় তাহলে এটা ধরে নেবে, টেপ বাঁধ হয়ে যাবে, এমনকি প্যানেলও ভেঙে যেতে পারে। আপনারা বাফার টেপ বসানোর সময়তে খুব খেয়াল করতে হবে, খুব খেয়াল মানে খুবই খেয়াল। হাত যদি একটু 19 হয়ে যায় প্যানেল কিন্তু ভেঙে যাবে। বাফার টেপে ধরে নেবে, ধরে নেওয়ার পর যদি চেপতে যান তাহলে প্যানেলটা পরস্পর ভেঙে যাবে। আপনার ফলো করবেন, বাফার টেপ বসানোর সময়তে মানে খুব খেয়াল করে বসাবেন। আমার এটা বসে গেল পারফেক্টভাবে। হ্যাঁ, হাত যদি কাঁচা হয় তাহলে অবশ্যই বসাবেন না আপনারা পাকা হাত ছাড়া, বসাতে গেলে প্যানেল ভেঙে যাবে। এই যে আমাদের বাফার টেপ যাকে বলা হয়, এভাবে পাওয়া যায়, একটা ছোট আর একটা বড়। এই যে আমাদের টিভি প্যানেল লাগানো কমপ্লিট হয়ে গেল। এই যে টিভিতে ছবি, ঠিক আছে কিছু, ঠিক আছে। আচ্ছা ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ। দেখে শুনে কাজ করেন তাহলে ভালো হবে, এছাড়া অন্য কিছু বলার নাই আর।